আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আনাদার ভিডিও গাইস। আজকেও আমি এসেছি টয়েস খুঁজতে। সো এই দেখো একটি ওয়াটার গ্রেনেড। আমি এই জন্য এটাকে ওয়াটার গ্রেনেড বললাম। দেখো গাইস, ও দেখেছো, খুবই সুন্দর একটি ওয়াটার গ্রেনেড। ইয়াস, আরো একটি ওয়াটার গ্রেনেড দেখতে পেলে গাইস, এখানে অরেঞ্জ কালারের ওয়াটার গ্রেনেড। নাইস। ও খুব সুন্দর একটি ওয়াটার গ্রেনেড। দেন এই দেখো, রিয়েলিস্টিক স্কার। খুব সুন্দর একটি রিয়েলিস্টিক স্কার। এটা আমি বাকেটে রেখে দিলাম। দেন চলো যাওয়া যাক। ও গাইস দেখো, একটি পেন্সিল দেখতে পেলে তোমরা। এটা একটি টয়, খুবই সুন্দর একটি পেন্সিল। দেন এই দেখো গাইস, এখানে একটি গান দেখতে পেলে তোমরা। দেখো, খুবই সুন্দর একটি শুটার গান। ওয়ান মোর, ওয়াও। এটা আমি বাকেটে রেখে দিলাম। ইয়াস, দেখো বিশাল বড় একটি মিলিটারি গান। ওয়াও, খুবই অসাধারণ একটি মিলিটারি গান। এটা আমি নিয়ে নিলাম। দেন এই দেখো গাইস, এখানে একটি হ্যান্ডকাফ দেখতে পাচ্ছি। ইয়েস, সিলভার কালারের একটি হ্যান্ডকাফ। আর একটি মিনি গ্রেনেড। ওয়াও, এই হচ্ছে একটি মিনি গ্রেনেড। এটা আমি বাকেটে রেখে দিলাম। দেন চলো যাওয়া যাক। ও গাইস দেখো, এখানে একটি ক্লাসিক্যাল গান দেখতে পেয়েছি। দেখো গাইস, খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল গান। নাইস। এই দেখো, এখানে এটা হচ্ছে একটি ওয়াকি টকি, পুলিশ টয় ওয়াকি টকি, মিনি টর্চ লাইট। আর এটা হচ্ছে নাইফ, টয় নাইফ। দেন এখানে আছে একটি মিসাইল। দেখো গাইস, খুবই সুন্দর একটি গ্রিন কালারের মিসাইল। আর এটা হচ্ছে এসিপি বুলডগ রিভলভার। দিস ইজ এসিপি বুলডগ রিভলভার। সো গাইস, আজকের মতো এই পর্যন্তই। সো সি ইউ।